গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, ওয়েলকাম টু দ্য ওয়ে অফ সলিউশন নাম্বার 1 স্টাডি চ্যানেল ওয়েস্ট বেঙ্গল। তো আমি তোমাদের ডাল্টন স্যার। তোমরা এখন পাচ্ছ জিকে ওয়ার্ল্ড থেকে ক্লাস নাম্বার 11 11তম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি এবং এখানে আমরা নেক্সট জিকে প্র্যাকটিস আলোচনা করব। তো আমার যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ সকাল 7:30 থেকে দ্য ওয়ে অফ সলিউশনে, এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া আছে, তোমরা দেখে নাও। আমাদের প্রত্যেক ক্লাসের লিঙ্ক বা নোটিফিকেশন আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপ দ্য ওয়ে অফ সলিউশনে তুমি পাবে। এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি, আমাদের অ্যাপ রয়েছে, যে অ্যাপ TWS একাডেমি নামে আছে, প্লে স্টোরে সার্চ করলেই তুমি পেয়ে যাবে। তো চলো আমরা আজকের আলোচনা শুরু করব। তার আগে যে নতুন ব্যাচটি আমরা শুরু করতে চলেছি, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ 4.0, অর্থাৎ এটা আমাদের ফাউন্ডেশন ব্যাচ চতুর্থ জেনারেল কম্বাইন্ড ব্যাচ, যেখানে সমস্ত রকম পরীক্ষা প্রস্তুতি একটা ব্যাচেই কমপ্লিট করানো হচ্ছে। কম্পিটিটিভ যে সিলেবাস আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, PSC, রেল, SSC, যারা অন্য কোনো ফাউন্ডেশন নাওনি বা নতুন ক্যান্ডিডেট প্রথম থেকে লাইভ ক্লাস চাইছো, তাদের জন্য কিন্তু এই ব্যাচ অ্যাভেলেবেল হচ্ছে। নভেম্বর মাস থেকে ক্লাস শুরু হচ্ছে এবং আমাদের অলরেডি NTPC যারা পরীক্ষা দেবে তাদের জন্য একটা ব্যাচ, সম্পূর্ণ লাইভ ব্যাচ NTPCর প্রস্তুতি দেওয়া হচ্ছে, রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ 2। এই ব্যাচ নিলে তোমাদের NTPCর সমস্ত লেভেলের পরীক্ষা, পাশাপাশি তোমাদের রেলের গ্রুপ ডি অর্থাৎ রেল সংক্রান্ত যাবতীয় পরীক্ষা এই একটা ব্যাচে কমপ্লিট করানো হচ্ছে। ওকে, তো আমাদের আরও অন্যান্য অনেক ব্যাচ রয়েছে, সেগুলো এটা রয়েছে, এক ঝলকে তোমরা দেখে নাও। তো চলো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছ, প্রথমে সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত কানেক্ট থাকো। প্রথম প্রশ্ন, ডানা ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে কোন দেশ? আপকামিং পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট। ডানা ঘূর্ণিঝড়ের, যেটাকে অনেকে দানা বলছে বা ডানা, যাই হোক, এই ঝড়ের নামকরণ করেছে কোন দেশ? ভারত, কাতার, সৌদি আরব, ইয়েমেন। সঠিক উত্তর এখানে কি হবে প্রত্যেকে বলো। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি, কাতার। কাতার এই ঝড়ের নামকরণ করেছে। জুভেনাইল হরমোন দেখা যায় নিম্নের কাদের? জুভেনাইল হরমোন দেখা যায় নিম্নের কাদের? টিকটিকি, সাপ, পতঙ্গে নাকি ছাগল? চলো সঠিক উত্তর এখানে কি হবে? জুভেনাইল হরমোন যেটি দেখা যায় পতঙ্গদের, পতঙ্গে। গাছের জন্য সুষম সার কোনটি? সুষম সার এখানে কোনটি হবে? অ্যাসিটিলিন, কম্পোস্ট, ইথিলিন, মিথেন। তো গাছের ক্ষেত্রে এখানে সহজ প্রশ্ন আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, কম্পোস্ট সার, যেটা জৈব সার, যেটি খুবই উপকারী গাছেদের ক্ষেত্রে। বলো, জনন মাতৃকোষ কোন পদ্ধতিতে বিভাজিত হয়? জনন মাতৃকোষ কোন পদ্ধতিতে বিভাজিত হয়? অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস নাকি কোনোটি নয়? এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোষ বিভাজন থেকে প্রশ্নটা করা হয়েছে। কোষ বিভাজনের আমরা তিনটি পদ্ধতি জানি, যেটা হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। অ্যামাইটোসিস কোষ বিভাজন কাদের দেখা যায়? যে সমস্ত অনুন্নত প্রাণীগুলো আছে তাদের ক্ষেত্রে আমরা দেখব অ্যামাইটোসিস। মাইটোসিস নর্মাল দেহকোষ বিভাজিত হয় মাইটোসিস পদ্ধতিতে, আর জনন মাতৃকোষ এটি বিভাজিত হয় মিওসিস পদ্ধতিতে। মাইটোসিস পদ্ধতিকে বলা হয় সমবিভাজন, সমবিভাজন, আর মিওসিসকে বলা হয় হ্রাস বিভাজন। এইগুলো কিন্তু পরীক্ষায় আসে।
সিনেমার পর্দায় এবং ক্যামেরায় যে ধরনের প্রতিবিম্ব উৎপন্ন হয় তা হলো কোনটি? দেখো, এই ধরনের প্রশ্নগুলো আরো একবার মনে করিয়ে দিচ্ছি, সহজ হলেও পরীক্ষায় কিন্তু প্রশ্ন থাকে। এই সিনেমার পর্দা বা এই রিলেটেড কোশ্চেন, সৎবিম্ব অসৎবিম্ব রিলেটেড প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। সিনেমার পর্দায় এবং ক্যামেরায় যে ধরনের প্রতিবিম্ব উৎপন্ন হয় সেটি সৎবিম্ব অসৎবিম্ব নাকি দুটোই? অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর কি হবে বলো? তো এখানে সঠিক উত্তর কি বলবো আমরা? অপশন এ, সৎবিম্ব। সিনেমার পর্দায় যেগুলো পর্দায় ধরা যায় বা ফেলা যায়, ক্যামেরা যে ছবিগুলো আমরা প্রিন্ট করে বার করতে পাচ্ছি সেগুলোকে আমরা বলবো সৎবিম্ব। অসৎবিম্ব কি? তাহলে অসৎবিম্বটা কি? অসৎবিম্ব হচ্ছে যেগুলো তুমি পর্দায় ফেলতে পারবে না। আয়নার সামনে তুমি দাঁড়াবে, তোমার ছবি দেখতে পাবে, ওটা তুমি পর্দায় ফেলতে পারবে? পারবে না। পাশাপাশি জলের সামনে, ধরো একটা জল রয়েছে কোনো পাত্রে, তার সামনে তুমি নিয়ে গেলে দেখবে তোমার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছ, বাট সেটা পর্দায় ফেলতে পারবে না। ওগুলো হচ্ছে অসৎবিম্ব বা ভার্চুয়াল ইমেজ বলা হয়। সৎবিম্বকে বলা হয় রিয়েল ইমেজ। তাহলে অসৎবিম্ব, এটা মাথায় রাখতে হবে। বেসিক যে পার্থক্য রয়েছে, এটি পর্দায় ফেলা যায় না, পর্দায় ফেলা যায় না। আর সৎবিম্ব, এটাকে পর্দায় ফেলা যায়। সাধারণত সৎবিম্ব উল্টো হয় আর অসৎবিম্ব সোজা হয়, মানে বস্তু সাপেক্ষে আর কি। সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের পরিমাণ গৃহীত কার্বন ডাই অক্সাইডের কতটা হয়? সমপরিমাণ, বেশি, কম নাকি সঠিকভাবে বলা যায় না? বলো সঠিক উত্তর কি হবে? সালোক সংশ্লেষের যে সমীকরণটা আছে সেটা আমরা যদি একটু দেখে নিই, 6CO2 প্লাস 12H2O, 6 অণু কার্বন ডাই অক্সাইড এবং 12 অণু জলের সাহায্যে এখানে সূর্যালোক এবং ক্লোরোফিলের সাহায্যে যেটা তৈরি হচ্ছে, গ্লুকোজ তৈরি হচ্ছে এক অণু, C6H12O6। এটা কি? এটা হচ্ছে গ্লুকোজ। এটা কি? এটা হচ্ছে গ্লুকোজ প্লাস 6O2 প্লাস 6H2O। এই হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সমীকরণ। এক ঝলকে দেখে নাও। তো এখানে মনে রাখতে হবে, তাহলে যে অক্সিজেন উৎপন্ন হলো, কার্বন ডাই অক্সাইড ছিল 6 অণু, অক্সিজেন হচ্ছে 6 অণু, সমপরিমাণ এখানে উত্তর হয়ে যাবে। এখানে যে অক্সিজেনটা উৎপন্ন হয়েছে, এখানে কোন অক্সিজেন থেকে এসেছে, কার্বন ডাই অক্সাইড নাকি জল? এটাও কিন্তু পরীক্ষায় আসে। এই যে অক্সিজেনটা এসছে, এটা এই অক্সিজেন, আর এখানে কার্বন ডাই অক্সাইড থেকে গ্লুকোজের অক্সিজেন এসছে, এটাও কিন্তু মনে রাখতে হবে। অর্থাৎ সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেন অণু কোথা থেকে আসে? জল থেকে আসে। আর গ্লুকোজের মধ্যে যে অক্সিজেন অণু, সেটা কার্বন ডাই অক্সাইড থেকে আসে। মেরিনা সি বিচ বা মেরিনা সৈকত, এটি কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি তামিলনাড়ু? উত্তর কি হবে এখানে? উত্তর হবে অপশন ডি, তামিলনাড়ু। দেখো, মেরিনা সি বিচ বা মেরিনা সৈকত, এটি হচ্ছে ভারতের মধ্যে, ভারতের দীর্ঘতম সি বিচ, দীর্ঘতম সমুদ্র সৈকত। আরেকটা সৈকতের নাম একই রকম আছে আরেকটি, সেটি হচ্ছে মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভ, সেটি কিন্তু মহারাষ্ট্রে আছে। মেরিন ড্রাইভ কোথায়?
মহারাষ্ট্রে আছে। উড়িষ্যার পুরী রয়েছে বিখ্যাত, আমাদের পশ্চিমবঙ্গের দীঘা, মন্দারমণি, জুনপুট এগুলো উল্লেখযোগ্য সি বিচ। আচ্ছা, নিম্নের কোন হরমোনটি অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে? অ্যাড্রিনাল গ্রন্থি, এই গ্রন্থির অবস্থান কোথায় কেউ বলতে পারবে? অ্যাড্রিনাল গ্রন্থি যেটি থেকে অ্যাড্রিনালিন ক্ষরিত হয়। অ্যাড্রিনালিন হরমোনকে আমরা বলি আপৎকালীন বা জরুরিকালীন হরমোন। ওকে, তো এই অ্যাড্রিনাল গ্রন্থি এর অবস্থান আমরা যদি দেখি, এই গ্রন্থির অবস্থান কোথায়? এর অবস্থান হচ্ছে বৃক্কের উপর। মানুষের দেহে যে কিডনি রয়েছে, কিডনি বা বৃক্ক, তার ঠিক উপরে এই অ্যাড্রিনাল গ্রন্থির অবস্থান। অনেক সময় প্রশ্ন আসে যে অ্যাড্রিনাল গ্রন্থি শরীরের কোন অংশে আছে? দুই বৃক্কের উপর দুটি অ্যাড্রিনাল গ্রন্থি আছে, যে গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন হরমোন নিঃসৃত হয়। আপৎকালীন, জরুরিকালীন বা সংকটকালীন হরমোন বলা হয়। আচ্ছা, এই অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে কোন হরমোন? আর একটা হরমোন যেটা কখন অ্যাড্রিনাল ক্ষরিত হবে সেটাকে মেনটেন করছে। উত্তর হবে এসিটিএইচ। এসিটিএইচ, এসিটিএইচ হরমোন ক্ষরণ করে কোন গ্রন্থি বলতে পারবে? এই হরমোন ক্ষরণ করে পিটুইটারি গ্রন্থি। পিটুইটারি, পিটুইটারি গ্রন্থি। পিটুইটারি গ্রন্থির অবস্থান মানবদেহের মস্তিষ্কে, এবং এটা একটা ছোট্ট গ্রন্থি, এবং যেটাকে আমরা বলি তোমার পিটুইটারি গ্রন্থি, যেটা একদম ছোট নয়, সব থেকে ছোট যেটা পিনিয়াল গ্রন্থি, আর সব থেকে বড় অনাল গ্রন্থি থাইরয়েড গ্রন্থি। আচ্ছা, তো এই পিটুইটারি গ্রন্থি যেটি মস্তিষ্কে এবং সেখান থেকে নিঃসৃত হয় এসিটিএইচ। এসিটিএইচ এর ফুল ফর্ম কি? এসিটিএইচ এর ফুল ফর্ম হচ্ছে অ্যাডিনো কর্টিকোট্রপিক হরমোন। এটা একটা ট্রপিক হরমোন, ঠিক আছে, ট্রপিক হরমোন। আচ্ছা, কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যে দেখা যায়? কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যে দেখা যায়? পিটুইটারিকে প্রভু গ্রন্থি বলা হয়, তাই তো? আচ্ছা, কুচিপুড়ি নৃত্য দেখা যায় অন্ধ্রপ্রদেশে। তামিলনাড়ুতে যে জনপ্রিয় নৃত্য দেখা যায় সেটির নাম কি? ভারতনাট্যম। এইগুলো কিন্তু পরীক্ষা আসবে, সহজ হলেও এইগুলো অনেক সময় গুলিয়ে যায়। ভারতনাট্যম তামিলনাড়ুতে। আসামে হচ্ছে কি? ক্লাসিক্যাল ডান্স, সত্রিয়া। এই নামটা একটু খেয়াল রাখবে। উড়িষ্যায় ওড়িশি ক্লাসিক্যাল ডান্সের মধ্যে উল্লেখযোগ্য। টোটাল ক্লাসিক্যাল ডান্স বা ধ্রুপদী নৃত্য যেগুলো বলা হয় কটি আছে? 8টি আছে ভারতবর্ষে ক্লাসিক্যাল ডান্স। কটি? 8টি ক্লাসিক্যাল ডান্স। আর বাদ বাকি আমরা জানি যে যেগুলোকে বলা আঞ্চলিক নৃত্য বা ফ্লক ডান্স। 8টি ক্লাসিক্যাল ডান্স কি কি আছে সেটা তোমাকে মনে রাখতে হবে। এখানে 4টি লেখা হয়েছে, উড়িষ্যাতে ওড়িশি, আসামে সত্রিয়া, ভারতনাট্যম তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ কুচিপুড়ি। আচ্ছা, এই 4টে হলো। কেরালাতে কি কি দেখা যায়? কেরালা রাজ্যে দুটো নৃত্য খুবই জনপ্রিয় এবং দুটি ক্লাসিক্যাল ডান্সের মধ্যে রয়েছে। একটা হচ্ছে কথাকলি, কথাকলি, আর একটা হচ্ছে মোহিনী আট্টম। মোহিনী আট্টম, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। পাশাপাশি তাহলে কটা হলো? 6টা হলো। মণিপুর,
মণিপুর রাজ্যে যে নৃত্যটিকে ক্লাসিক্যাল ড্যান্সের মর্যাদা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে মণিপুরী। মণিপুরী। আরেকটি আছে কত্থক, যে নৃত্য সমগ্র উত্তর ভারতে জনপ্রিয়। উত্তর ভারত, উত্তরপ্রদেশ, উত্তর ভারতের মধ্যে এটা হচ্ছে কত্থক। কত্থক নৃত্য, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা, তাহলে আটটি কি কি বললাম? ওড়িশি, উড়িষ্যায়। আসামে হচ্ছে সত্রিয়া। তামিলনাড়ুতে ভারতনাট্যম। অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি। কেরালাতে দুটি আছে, কথাকলি, মোহিনীআট্যম। মণিপুরি, উত্তর ভারতে কত্থক। এই হচ্ছে আটটি ক্লাসিক্যাল ড্যান্স। বলে গড় বা লোকনৃত্য, এটাকে বলছি লোকনৃত্য, যেটাকে ইংরেজিতে বলা হয় ফক ড্যান্স। ফক ড্যান্স। তো এই নৃত্য প্রধানত কোন রাজ্যে দেখা যায়? গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। তো এই যে বিশেষ করে আর্ট অ্যান্ড কালচার ড্যান্স, এই জায়গা থেকে কিন্তু বেশ কিছু প্রশ্ন পিএসসি তো দেয়, বা রেল তো একদম ভরিয়ে দেয়। খুব ইম্পর্টেন্ট জায়গা আছে। যারা প্রস্তুতি নিচ্ছ রেল বা এইগুলো, তোমাকে দেখে নিতে হবে। আমাদের প্রচুর ফ্রি ক্লাসে করানো হয়েছে, ইউটিউবে আমার ক্লাসও রয়েছে, সার্চ করলেই পেয়ে যাবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোন শাসক প্রথম পাটলিপুত্রতে রাজধানী স্থাপন করেন? এটি কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন শাসক প্রথম পাটলিপুত্রতে রাজধানী স্থাপন করেন? অজাতশত্রু, কালাশোক, উদয়ন, কনিষ্ক। কোন শাসক প্রথম পাটলিপুত্রতে রাজধানী স্থাপন করেন? পাটলিপুত্র কোথায়? এটা হচ্ছে বিহার, বর্তমানে পাটনা যেটা আছে বিহারের রাজধানী, ওটাই কিন্তু আগে ছিল নাম পাটলিপুত্র। তো এই পাটলিপুত্রতে আমরা জানি যে হর্ষঙ্ক বংশের শাসক বিম্বিসার, তাদের রাজধানী ছিল রাজগৃহ বা রাজগীর। পরবর্তীতে উদয়ন বা উদয়ভদ্র এই রাজধানীটা চেঞ্জ করে আনেন পাটলিপুত্রতে, এবং উদয়নকেই বলা হয় পাটলিপুত্র শহরের প্রতিষ্ঠাতা বা পাটলিপুত্রের প্রতিষ্ঠাতা বলা হয়। তাকে উদয়নকে, উদয়ন বা উদয় ভদ্র। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার কেন্দ্র সুতকা জেন্দাড়ো বা সুতকা জেন্দার, এটি কোথায় অবস্থিত? কাশ্মীর, বালুচিস্তান, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। তো বিভিন্ন কেন্দ্র কোথায় অবস্থিত প্রশ্ন আসে, যেমন ঢোলাভিরা কোথায় আছে? লোথাল কোথায় আছে? গুজরাটে। ঢোলাভিরা, লোথাল এগুলো গুজরাটে। কালিবঙ্গান রাজস্থানে। হিসার হরিয়ানাতে। পাশাপাশি আমরা যদি দেখি সুতকা জেন্দাড়ো, এটা হচ্ছে বালুচিস্তান, এটা কোথায় পড়ছে? এটা পাকিস্তানে পড়ছে। বর্তমানে আমরা যদি দেখি পাকিস্তানে। যদি বলো সিন্ধু সভ্যতার প্রধান যে কেন্দ্র হরপ্পা, মহেঞ্জোদড়ো, এগুলো কিন্তু বর্তমানে পাকিস্তানের মধ্যে অন্তর্ভুক্ত আছে। ঠিক আছে, নিচের পরিণত হরপ্পা পর্যায়ের কোন কেন্দ্র থেকে বাড়ির মধ্যে কুয়োর অস্তিত্ব পাওয়া গেছে? দুটি প্রশ্ন এখানে রয়েছে, যেটা হরপ্পা রিলেটেড। পরিণত হরপ্পা পর্যায়ের কোন কেন্দ্র থেকে বাড়ির মধ্যে কুয়োর অস্তিত্ব পাওয়া গেছে? হরপ্পা, কালিবঙ্গান, লোথাল, মহেঞ্জোদড়ো। সিন্ধু সভ্যতা, যার আরেক নাম আমরা জানি হরপ্পা সভ্যতা, হরপ্পা সিভিলাইজেশন বা ইন্দাস সিভিলাইজেশন বলতে একই কথা বলা হয়, এবং তার প্রধান চারটি কেন্দ্র হচ্ছে এই চারটি: হরপ্পা, কালিবঙ্গান, লোথাল, মহেঞ্জোদড়ো। এই চারটি হচ্ছে প্রধান কেন্দ্র, এবং এই প্রধান কেন্দ্রগুলো থেকে সব থেকে প্রাচীন আমরা বলি হরপ্পা, যার কারণে হরপ্পাকে সিন্ধু সভ্যতাকে আবার হরপ্পাও বলা হচ্ছে। আচ্ছা, মহেঞ্জোদড়োয় কুয়োর অস্তিত্ব পাওয়া গেছে। মহেঞ্জোদড়ো, এখানে এর অর্থ হচ্ছে মৃতের স্তূপ। এর অর্থটা কি মাঝে মাঝে প্রশ্ন আসে, মৃতের স্তূপ মহেঞ্জোদড়োর কথার অর্থ, এর অর্থ। আচ্ছা, এখানে একটা বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? মহেঞ্জোদড়োতে। আচ্ছা, লোথাল কথার অর্থ কি বলেছিলাম? মৃতের স্থান। এর অর্থ হচ্ছে
লুথাল কথার অর্থ হচ্ছে মৃতের স্থান, আর এটা স্তূপ। কালীবঙ্গান কালোবালা, হরপ্পা হচ্ছে পশুপতির খাদ্য, পশুপতির খাদ্য হরপ্পা কথার অর্থ। আচ্ছা, এখানে একটা প্রশ্ন, যেটা রেলের কোশ্চেন, আমি একটা দুটো কোশ্চেন একটু হাইলাইট করছি তোমাদের। রেলের কি ধরনের কোশ্চেন এসছে স্ট্যাটিক পার্টে। গোফ, এটি কোন রাজ্যের বিখ্যাত একটা লোকনৃত্য? ভালো করে খেয়াল করো কোশ্চেনটি। GONPH, এটি কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? উত্তরপ্রদেশ, গোয়া, বিহার, উড়িষ্যা। সঠিক উত্তর কি হবে? উত্তরটি হবে গোয়া। গোয়া রাজ্যে এটি দেখা যায় এই লোকনৃত্য। এখন কিছু নোট তোমাদেরকে আমি দিচ্ছি। গোয়া রাজ্যে আরো বেশ কিছু লোকনৃত্য যেগুলো ইম্পর্টেন্ট। এই গোয়া রাজ্যের কয়েকটি লোকনৃত্য বা ফ্লক ডান্স যেগুলো আছে, ঘোষে মদিনী, মান্ডো, ধানগড় নৃত্য, দেখানি, অভিগান, সাউজোয়াও, সিগম উৎসব, জাগর, এই যেটা আজকের কোশ্চেন ছিল এটা, গোপ প্রভৃতি। তবে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখতে হবে, GOMPH, গোম্ফ, এই যে বানানটা দেখো, এখানে এম আর ওখানে রয়েছে এন, এটি গুজরাটের একটি লোকনৃত্য। তাহলে এখানে এই গোম্ফ, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেও দেখা যায়। ওকে, এটা ওয়েস্ট বেঙ্গলেও দেখা যায়। তাহলে এটি গুজরাটের একটি লোকনৃত্য। তাহলে বানানটা একটু খেয়াল করো, এখানে এম আছে, ওখানে এন রয়েছে। খুব সাবধান এই কোশ্চেনগুলো, বিশেষ করে রেলের পরীক্ষায় এই প্রশ্নগুলো তো ভরিয়ে দেয়। রেলের এনটিপিসির CBT 2-তে দেখবে এইরকম প্রশ্ন ভর্তি, গিজগিজ করছে সেটে। যাই হোক, কোন কণার গতিশক্তি বেশি? বলো, কোন কণার গতিশক্তি বেশি? এটাও রেলে এসছে এই প্রশ্নটা। কোন কণার গতিশক্তি বেশি? তরল, প্লাজমা, কঠিন নাকি গ্যাস? আচ্ছা, তো গতিশক্তি কাদের বেশি? তরল, প্লাজমা, কঠিন, গ্যাস? উত্তর হবে অবশ্যই গ্যাস। গ্যাসের অণুগুলো সর্বসময় ইতস্তত ঘুরে বেড়াচ্ছে, তার কারণে গতিশক্তি বেশি। অপশন ডি সঠিক উত্তর হবে। যদি তোমাকে প্রশ্ন করা হয় যে পদার্থের অবস্থা কয়টি, এটি রেলে একবার এসেছিল, পদার্থের কটি অবস্থা? পদার্থের অবস্থা কয়টি? প্রশ্নটা বুঝতে পেরেছ? উত্তর হবে 5টি। এখন 5টি কি কি তাহলে? 1 নাম্বার, তোমরা জানো যে কঠিন অবস্থা। এই ধরো একটা পেন, এটা কঠিন। এই ধরো জল আছে, এটা তরল। আর বায়ু, গ্যাস, যেটা দিয়ে আমরা আবৃত, এটা বুঝতে পারছি। তারপরেও দুটো আছে, সেগুলো কি কি? কঠিন 1 নাম্বার লিখলাম, 2 হচ্ছে লিখলাম তরল, 3 নাম্বার হচ্ছে গ্যাস, 4 নাম্বার হচ্ছে প্লাজমা। 5 নাম্বারটা কি হবে? প্লাজমা, যেটা বলা হচ্ছে সূর্যের যে উপাদানগুলো রয়েছে বলা হচ্ছে প্লাজমা দশায় রয়েছে। 5 নম্বরটা হচ্ছে বোস আইনস্টাইন কন্ডেনসেট, বোস আইনস্টাইন কণা। 5 নম্বরটা এখানে লিখছে। হ্যাঁ, এটা বোস আইনস্টাইন মনে রাখলেই হবে তোমাকে। এখন কঠিন, তরল, গ্যাস আমরা বুঝি। প্লাজমাটা কিরকম? প্লাজমা হচ্ছে অতিরিক্ত উষ্ণতা, যখন উচ্চ উষ্ণতা, খুব উচ্চ উষ্ণতা পদার্থ যে অবস্থায় থাকে, সেই অবস্থাটাকে বলা হচ্ছে প্লাজমা অবস্থা। যখন বলা হচ্ছে
অতি উচ্চ তাপমাত্রায়, অতি উচ্চ, অতি উচ্চ মানে বহুত বেশি আর কি, অতি উচ্চ তাপমাত্রায় যে অবস্থাটা হয় পদার্থের সেটা বলা হচ্ছে প্লাজমা অবস্থা, না তরল না কঠিন, এরকম অনেকটা। আচ্ছা, বোস আইনস্টাইনটা আবার ঠিক বিপরীত, এটা হচ্ছে অতিরিক্ত শীতল অবস্থা, অ্যাবসলিউট জিরো টেম্পারেচার, যেটাকে আমরা পরম শূন্য উষ্ণতায় একটা পদার্থের অবস্থান যেমন হতে পারে সেটির অবস্থাকে বলা হচ্ছে বোস আইনস্টাইন। এটি হচ্ছে অতি শীতল অবস্থা, কণাগুলো যেমন থাকে। তাহলে দুটো বিষয় ক্লিয়ার হলো। পরবর্তী প্রশ্ন, যখন একটি সংকুচিত স্প্রিং মুক্তি পায়, যখন একটি সংকুচিত স্প্রিং মুক্তি পায় তখন এটি তার স্থিতিশক্তিকে কিসে রূপান্তরিত করে? প্রশ্নগুলো সহজ আছে, কঠিন কিন্তু নয়। হয়তো রেলে এসছে মানে এমন নয় যে পিএসসি ক্লার্কশিপ আসবে না, বলা যায় না, কারণ এই ধরনের কোশ্চেন যে কোনো পরীক্ষায় আসে। যখন একটি সংকুচিত স্প্রিং মুক্তি পায় তখন এটি কি করে? স্প্রিং তুমি চেপে ধরেছো, ধরো একটা স্প্রিং এরকম চেপে ছোট করে দিলে, যেই ছেড়ে দিলে দেখবে লাফ মারছে, অর্থাৎ গতি শক্তিতে সেই শক্তিটা রূপান্তরিত হয়ে যাচ্ছে, কনভার্ট হয়ে যাচ্ছে স্থিতি শক্তিটা কিসে? গতি শক্তিতে। আচ্ছা, এবার প্রশ্ন, স্বামী অ্যান্ড ফ্রেন্ডস বইটির লেখক কে? স্বামী অ্যান্ড ফ্রেন্ডস বইটির লেখক কে? মুন্সি প্রেমচাঁদ, রাস্কিন বন্ড, আব্দুল কালাম, আর কে নারায়ণ? সঠিক উত্তর কি হবে বলো? অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কিছু বুকস অ্যান্ড অথর্স রিলেটেড কোশ্চেন পরীক্ষা আসে, তার মধ্যে এটি একটি। ভারতের কোন রাজ্যে রামসার সাইটের সংখ্যা সবচেয়ে বেশি বর্তমানে? কোন রাজ্যে সব থেকে বেশি রামসার সাইট রয়েছে বর্তমানে? আমরা যদি রামসার সাইট দেখি কোন রাজ্যে বেশি, এটি প্রশ্ন আছে, কিন্তু আমাদের রামসার সাইটের সংখ্যাটা একটু দেখে নিতে হবে। 85টি রামসার সাইট রয়েছে বর্তমানে, এবং তার মধ্যে তামিলনাড়ুতে বর্তমানে রয়েছে 18টি। কটি আছে? 18টি, সব থেকে বেশি আছে। উত্তরপ্রদেশে আছে 10টি। তাহলে সব থেকে বেশি কোথায় আছে? তামিলনাড়ুতে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কটি আছে? ওয়েস্ট বেঙ্গলে আছে 2টি। একটা কি? একটা হচ্ছে পূর্ব কলকাতার জলাভূমি, ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, এবং আরেকটা হচ্ছে সুন্দরবন। পূর্ব কলকাতার জলাভূমি 2002 সালে রামসার সাইটের মর্যাদা পেয়েছে, এবং সুন্দরবন 2019 সালে। ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান পদে কে নিযুক্ত আছেন? ইউপিএসসি, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান কে আছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যেহেতু এটা চেঞ্জ হয়েছে কিছুদিন আগে, এটি চেঞ্জ হয়েছে, এবং এই কোশ্চেনটা আপকামিং সমস্ত পরীক্ষায় ইম্পর্টেন্ট। তুমি ক্লার্কশিপ বলো, ডাব্লিউবিপি বলো, বা রেলের পরীক্ষায় বলো। উত্তর হবে প্রীতি সুদান, অপশন সি। এর আগে ছিলেন ডক্টর মনোজ সোনি, এখন হচ্ছে প্রীতি সুদান। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ওয়ার্ল্ড ডে ফর ওয়ার অরফ্যান্স কবে পালিত হয়? বিশ্ব অনাথ আর কি, যুদ্ধক্ষেত্রে যারা অনাথ হচ্ছে তাদের জন্য একটা দিবস পালিত হচ্ছে, সেটি কত তারিখে? 4 জানুয়ারি আমরা জানি ব্রেইল ডে, আর এটি হচ্ছে 6 জানুয়ারি। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, প্রত্যেকে যারা কানেক্ট আছো, রেলের ব্যাচ আমাদের অ্যাভেলেবেল রয়েছে, রেল ফাউন্ডেশন ব্যাচ 2। এনটিপিসির জন্য যারা চেষ্টা করছো অবশ্যই আমাদের এই ব্যাচ নিতে পারো, নিঃসন্দেহে দুর্দান্ত একটা ব্যাচ। এবং আমাদের অন্যান্য আরো বহু ব্যাচ যেগুলো অলরেডি চলছে বা শুরু হচ্ছে, ফাউন্ডেশন ব্যাচ 4.0, ক্লার্কশিপ, ডব্লিউবিপি এটা ব্যাচ তো চলছে, প্রাইমারি টেট বা আরো অন্যান্য ব্যাচ আছে, তোমরা দেখে নাও। আচ্ছা, এসবিআই বর্তমান চেয়ারম্যান কে আছেন? এটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন, এবং এটাও ইম্পর্টেন্ট, এটাও কিন্তু চেঞ্জ হয়েছে। এসবিআই চেয়ারম্যান কে রয়েছেন? তো এখানে উত্তর কি হবে? এম আর কুমার, দীনেশ কুমার খাড়া কিন্তু নেই, অপশন বি ভুল হয়ে যাবে যদি অপশন বি করে ফেলো। অপশন ডি শ্রীনিবাসলু শেট্টি, শ্রীনিবাসলু শেট্টি। শ্রীনিবাসলু শেট্টি, তিনি হচ্ছেন বর্তমান এসবিআই চেয়ারম্যান। অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। এটিও কিন্তু সম্প্রতি চেঞ্জ হয়েছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই এটা।
ছত্রাক সংক্রমণে কোন রোগটি সংক্রমিত হয়? ছত্রাক সংক্রমণ হলে নিচের কোন রোগটি হতে পারে? বলা হচ্ছে পোলিও, ম্যালেরিয়া, ডার্মাটাইটিস, কলেরা। সঠিক উত্তর হবে ডার্মাটাইটিস, ত্বক সংক্রান্ত। ছত্রাক সংক্রান্ত রোগ, দাঁত হাজা যেগুলো হয় সেগুলো ছত্রাক, চুলকানি। আবহাওয়া মণ্ডলে অবস্থিত কোন দূষিত পদার্থের জন্য সালোক সংশ্লেষের হিল বিক্রিয়া বন্ধ হয়ে যেতে পারে বা বন্ধ হয়ে যায়? হিল বিক্রিয়া আবিষ্কারক বিজ্ঞানী রবিন হিল। তো এই হিল বিক্রিয়া বন্ধ হয়ে যেতে পারে কিসের জন্য? উত্তর হবে আল্ট্রাভায়োলেট রশ্মির জন্য। নিম্নের কোন রোগটি সারানোর জন্য ক্লোরোকুইনাইন ঔষধ ব্যবহার করা হয়? কোন রোগটি সারানোর জন্য ক্লোরোকুইনাইন ঔষধ ব্যবহার করা হয়? নিউমোনিয়া, ম্যালেরিয়া, টাইফয়েড, সাধারণ জ্বর। সঠিক উত্তর কি হবে বলো? সহজ প্রশ্ন। কুইনাইন রোগ, কুইনাইন সিনকোনা ম্যালেরিয়া রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। তাহলে অপশন বি সঠিক উত্তর। আচ্ছা, এটি তোমাদের গতদিনের হোমওয়ার্ক ছিল যে গান্ধীজির অসহযোগ আন্দোলনের মুখ্য প্রতীক কি ছিল? তার চরকা হবে সঠিক উত্তর। আচ্ছা, আজকের হোমওয়ার্ক এটা থাকবে তোমাদের যে নিম্নলিখিত কোন প্রণালী আরব সাগর এবং বঙ্গোপসাগরকে সংযুক্ত করেছে? তাহলে এখানে 26টি প্রশ্ন আজকের এন্ড হচ্ছে। কে কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, এবং লাস্ট যে ক্লাসগুলো করানো হচ্ছে প্রত্যেকটা তোমাকে দেখতে হবে, যেগুলো দেখে নেবে। আপকামিং ক্লার্কশিপ পরীক্ষার জন্য খুবই এফেক্টিভ। বা WBP যারা নতুন আছে আমাদের চ্যানেল দুটো সাবস্ক্রাইব করবে, এবং পেড কোর্স জয়েন করতে TWS একাডেমি অ্যাপ ডাউনলোড করো প্লে স্টোর থেকে। আজকের সেশন এখানে এন্ড করলাম। সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দেবে। ওকে, টাটা, বাই।